ধন্যবাদ আমাদের এই টেক কোডিফাই পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। আজকের টপিক, যারা যারা নতুন ব্লুটুথ স্পিকার কিনতে যাচ্ছিলেন তো তাদের জন্য একটু সুখবর, আপনাদের জন্য এসে গেছে ব্লুটুথ স্পিকার একদম খুব কম অ্যামাউন্টের জন্য। তো চলুন দেখে নিয়ে। তো এই আমাদের BKS ব্লুটুথ স্পিকার, যেটি আপনারা খুব ইজিলি আপনি মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেকশন করে এটি খুব সুন্দর ব্যাস সম্পন্ন একটি সাউন্ড পেতে পারেন। তো এটা খুব ইজি, ফ্লেক্সিবিলিটি যেখানে ইচ্ছা আপনি নিয়ে যেতে পারেন। তো আমি এর আনবক্সিং করে যাব। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই, এটি BKS 6টি কালারের ভেরিয়েন্ট হয়। আমি রেড কালার নিয়েছি। তো মডেল নাম্বার মনে রাখবেন BK222। তো কি রয়েছে তো স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেব। একটি চার্জিং পয়েন্ট কেবল, যেটি আপনি নর্মালি যে কোনো পয়েন্টের সাথে আপনি পেরে যাবেন। খুব হ্যান্ডলি এটা নিয়ে ঘুরতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কীভাবে স্টার্ট করতে হয়। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন। ওপরে এই যে বাটনটি রয়েছে একটু প্রেস করলেই Welcome to the BKS Music World. Bluetooth mode. এখানে আপনি একটি ব্লু কালারের লাইট দেখতে পাবেন। তো লাইটে পসিবল হচ্ছে না হাতে দেখাতে আপনাদের। তো আপনারা এখান থেকে কী ফেসিলিটি পাবেন, প্রথমে চার্জিং করতে পারবেন যে কোনো ধরনের মোবাইলের চার্জার দিয়ে, একটি কার্ড লাগাতে পারবেন, সাথে সাথে USB কেবল কার্ড লাগিয়ে, এবং সাথে সাথে এখান থেকে আপনি হেডফোন কানেকশন করতে পারবেন। তো কেমন লাগছে প্রোডাক্টটি তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আরও ফিচার্স জেনে নিচ্ছি। তো কীভাবে আরও কী রয়েছে, এখান থেকে আপনি মোড চেঞ্জ করতে পারবেন। তো এখানে বলে যে মোডটি রয়েছে এটা চেঞ্জ করতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। That's good. Bluetooth mode. যে ছোট্ট একটি আনবক্সিং ছিল। তো নামটি মনে রাখবেন, BKS প্রোডাক্ট। খুব ইজিলি আমি এটা 300 টাকা কিনে নিয়েছি। তো আপনারা মার্কেটে বা অ্যামাজনে আপনি কিনে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবং আপনি চাইলে এটি লোকাল মার্কেটেও কিনে নিতে পারবেন খুব ইজিলি। তো খুব ইজিলি আপনারা পাবেন। তো আর কী রয়েছে, আপনি মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপের সাথেও আপনি কানেকশন করতে পারবেন উইদাউট ওয়্যার, মানে কোনোরকম তারবিহীন। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে জানিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। हैव ए ग्रेट डे। जय हिंद, वंदे मातरम। बटन दबाओ, बस बटन दबाओ, पूरी दुनिया पाओ।